আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইলে রিংটোন কিভাবে সেট করবেন। দেখা যায় আপনার মোবাইলে যখন কেউ কল করে তখন এক ধরনের রিংটোন বেজে ওঠে। তো রিংটোনটি কিভাবে চেঞ্জ করবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সিম্পলভাবে আপনারা আপনাদের মোবাইল সেটিংটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে একটি অপশন থাকবে, সেই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু উপর দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করার পর এখানে ফোন রিংটোন নামে একটি অপশান রয়েছে, সেই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলে কল আসলে এই ধরনের একটি রিংটোন বেজে ওঠে। তো এই রিংটোনটিকে কীভাবে চেঞ্জ করবেন সেটাই আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো সিম্পলভাবে আপনি যে কোনো রিংটোন এখান থেকে সেট করতে পারেন। এখানে অনেক ধরনের রিংটোন রয়েছে। আপনাদের যদি এই রিংটোনগুলি না পছন্দ হয়ে থাকে তাহলে আপনি যে রিংটোনটি আপনার মোবাইলে ডাউনলোড করে নিয়েছেন বা যে সংটি ডাউনলোড করে নিয়েছেন সেই সংটি কীভাবে সেট করবেন সেটাও এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো সেটা করার জন্য আপনারা কাস্টম রিংটোন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলে যতগুলি রিংটোন বা সং ডাউনলোড করা রয়েছে সব রিংটোন এখানে শো করবে। তো এখান থেকে আপনি যে রিংটোনটি সেট করতে চান সেই রিংটোনে ক্লিক করবেন। ক্লিক করার পর ব্যাক হয়ে যাবেন। ব্যাক হওয়ার পর আপনাদের মোবাইলে সেই রিংটোনটি এখন সেট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই ধরনের হেল্পফুল ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়।